ভাই অনুভূতি আসলে এটা প্রকাশ করার মতো না। আজকে 3 দিন যাবত আমি এটা নিয়ে আর খুব এক্সাইটেড। মানে কালকে লাইনে দাঁড়াইছি, আজকেও দাঁড়াইছি। আজকে দাঁড়ানোর পরে আমরা আজকে পাইছি, পাওয়ার পরে আসলে এটার যে মনের যে ফিলিংস, এটা আসলে বলা ভাষা প্রকাশ নাই। অফিসে ছুটির দিন খুব সুন্দর সময় কাটাচ্ছি, আর মেট্রো রেল আমাদের খুবই ভালো লেগেছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে খুবই ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের দেশে এরকম একটা উন্নয়নশীল পদ্ধতি সে আমাদের জন্য সহজ করে দিয়েছে এবং আমাদের যাতায়াতের জন্য খুবই সহজ করেছে। যেখানে আমরা কলেজে আগে আসতাম 1 ঘন্টা 2 ঘন্টা, এখন আমরা 10-15 মিনিটের মধ্যেই চলে আসতে পারবো। খুবই ভালো লাগছে নিজেদের কাছে। অনুভূতি তো অনেক ভালো। 1 ঘন্টা 30-35 মিনিট যাবত লাইনে দাঁড়িয়ে আছি, তারপরেও কোনো ধরনের কোনো ক্লান্তি নেই। আশায় আছি কখন স্বপ্নের মেট্রো রেলে উঠবো। এই যে আমাদের মানে রাজধানীবাসীর সবচেয়ে যে দুর্ভোগ ছিল যে যানজট, সেই যানজট নিরসন হতে চলছে। এর চেয়ে আর ভালো কিছু হতে পারে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অসংখ্য ধন্যবাদ। সে আমাদের এরকম একটা সুন্দর জিনিস উপহার দিয়েছে এবং এই উপহারটাকে আমাদের রক্ষণাবেক্ষণ করে রাখতে হবে। রেল যে সিস্টেম করেছে সুশৃঙ্খলভাবে এবং যাত্রা এত অল্প সময়ে আমরা এত সুন্দর রিল্যাক্স জার্নি করতে পেরেছি এবং এটা খুব ভালো লাগলো। আলহামদুলিল্লাহ ভালো। এটা যেভাবে চলছে আর যদি এভাবে সুন্দরভাবে ব্যবস্থাপনা চলে, তা আমার মনে হয় না যে এখানে যানজটের সৃষ্টি হবে। যানজটটা নিরসন হয়ে যাবে। যানজট সৃষ্টি হবে না, যানজট নিরসন হবে ইনশাল্লাহ। যানজট তো অবশ্যই নিরসন হবে। যানজট নিরসনের লক্ষ্যেই তো এই কাজটা, এত বড় একটা প্রজেক্ট, মেগা প্রকল্প মাননীয় সরকার গ্রহণ করেছে। আসলে আমরা মনে করি যে আমাদের নিজেদের একটু দায়িত্ব আছে। শুধু যে পরিচ্ছন্ন কর্মী বা শুধু আইনশৃঙ্খলা বাহিনী সব কিছু করবে তা না। আমরা যারা সচেতন নাগরিক আছি, আমরা এটা আমাদের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ। এই রাষ্ট্রীয় সম্পদকে যথাযথ ব্যবহার করা, সুন্দর রাখা, এটা আমাদের নিজেদের সবার দায়িত্ব। যানজট অনেক সংকট এড়ানো যাবে, যেহেতু দেখা যায় হচ্ছে যদি কেউ উত্তরা থেকে আগারগাঁ যেতে পারে 10 মিনিটের মধ্যে চলে যেতে পারতেছে। অনেক সুযোগ সুবিধা আছে এখানে।